হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? টেকনিক্যাল নাইম ইউটিউব চ্যানেল আপনাদেরকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা 2022 সালে সেরা হিট যে রিংটোনগুলো আছে আপনাদের ফোনে কীভাবে ইউজ করবেন। তো এই রিংটোনগুলো নেওয়ার জন্য আমাদের একটা ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আমাদের ফোনে ইনস্টল করতে হবে। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। তো খেয়াল করবেন, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যে এখানে খেয়াল করবেন অ্যালো পারমিশন বলে একটা অপশন। তো আমরা এখানে অ্যালো পারমিশনে ক্লিক করব। তো অ্যালো পারমিশনে ক্লিক করার পরে অ্যালাও, আবারও অ্যালাও করা হয়ে গেলে খেয়াল করবেন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো খেয়াল করবেন এখানে কিন্তু অনেক প্রকারের কিন্তু রিংটোন আছে। যেখানে খেয়াল করলে দেখবেন যে লাভ রিংটোন আছে, গিটারের রিংটোন আছে, ট্রেন্ডিং রিংটোন আছে, ভাইরাল রিংটোন আছে, মুভিজের রিংটোনগুলো আছে, ইলেকট্রো রিংটোন, এছাড়া অনেক প্রকারের রিংটোন এখানে আছে। তো আমি আপনাদেরকে রিংটোনগুলো চালিয়ে দেখাতে পারতেছি না, কারণ রিংটোনগুলো এতটাই হিট যে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম আসতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি না। তো আমি এখন লাভের মধ্যে যাচ্ছি, একটা রিংটোন আমার ফোনে সেট করে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ফোনে রিংটোনগুলো সেট করবেন বা কীভাবে রিংটোনগুলো ডাউনলোড করবেন। তো সাপোজ আমি এখন এখান থেকে খেয়াল করলে দেখবেন যে এখানে অনেকগুলো রিংটোন আছে, যেগুলো অনেক সুন্দর সুন্দর রিংটোন। এই রিংটোনগুলো চালালে কিন্তু আমার সমস্যা হবে, এই জন্য চালাচ্ছি না। তো এখন আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে রিংটোনটি আপনাদের ফোনে ইউজ করবেন। তো রিংটোনটি ইউজ করার জন্য খেয়াল করবেন এখানে রোমান্টিক রিংটোন, আমি এটা হিসাবে করবো। তো এখানে যেই ডাউনলোড অপশন, তো এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে খেয়াল করবেন এখান থেকে আপনারা চাইলে কিন্তু ডাউনলোড না করেও কিন্তু রিংটোনটি ইউজ করতে পারেন, বা এখানে যে ডাউনলোড বাটন, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারেন খুব সহজে। তো এখন আমি এখান থেকে ডাউনলোড না করেই কীভাবে আমার ফোনে রিংটোন হিসাবে ইউজ করবো। তো এখানে ডান কর্নারে যে কল বাটন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে খেয়াল করবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দিয়েছে, যে ডিফল্ট রিংটোন, যে কেউ কল দিলে কিন্তু এই রিংটোনটা বাজবে, বা সেট নোটিফিকেশন, আপনি যে কোনো নোটিফিকেশনে কিন্তু এই টোনটি ইউজ করতে পারেন। সেট কন্ট্যাক্ট রিংটোন, যে কোনো একটা পার্সোনাল কন্ট্যাক্টে কিন্তু ইউজ করতে পারেন। এই সেট কন্ট্যাক্ট রিংটোন করলে আপনার একজন ব্যক্তি ফোন দিলে শুধুমাত্র ওই রিংটোনটি বাজবে, যেই নাম্বারটিতে আপনি সেট করে রাখবেন। তাছাড়া আপনি এখান থেকে অ্যালার্ম টোন করে রাখতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন খুব সহজে। তো আমি এখান থেকে ডিফল্ট রিংটোন করব। তো সেহেতু আমি এখান থেকে ডিফল্ট রিংটোনে ক্লিক করলাম। তো ডিফল্ট রিংটোনে ক্লিক করার পরে যদি কোনো অ্যাড আসে আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। তো খেয়াল করবেন অ্যাডটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে তো আমার রিংটোনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবং এরপরে যেটা করবেন সেটা হচ্ছে অ্যালাউ। তো এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে খেয়াল করবেন এই একবারই কিন্তু অ্যালাউ করা লাগবে প্রথম রিংটোন সেট করার সময়। এরপরে কিন্তু আর কখনও কিন্তু আপনাদের অ্যালাউ করা রাখবে না নতুন কোনো রিংটোন সেট করার সময়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু অন্যান্য সমস্ত রিংটোনগুলো কিন্তু সেম আপনাদের ফোনে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ইউজ করতে পারেন অনায়াসেই। কোনো প্রকারের কোনো চার্জ ছাড়াই কিন্তু আপনারা এই রিংটোনগুলো ইউজ করবেন খুব সহজেই। তো বন্ধুরা, এইগুলো কিন্তু 2022 সালের কিন্তু হিট রিংটোন, আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। চলুন এখন দেখাই যে আপনারা অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে কীভাবে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন, এবং প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন ডিজি রিংটোন লিখে সার্চ দেওয়ার পরে খেয়াল করবেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে রাখবেন। আইকনটি দেখে রাখুন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো বাকি প্রসেস তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু 2022 সালের সেরা হিট রিংটোনগুলো কিন্তু আপনাদের ফোনে কিন্তু ইউজ করতে পারবেন অনায়াসেই। তো বন্ধুরা, যারা টেকনিক্যাল নাইম ইউটিউব চ্যানেলের নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।